বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখবো সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখেন, মাঝ রাস্তায় এই চাচা তো দিশেহারা মানে মারাত্মক লেভেলের দিশেহারা। সে কোনো পথ খুঁজে পাচ্ছে না। পথ না খুঁজে পেয়ে সে শুধু শুধু দৌড়াদৌড়ি ছুটোছুটি করতেছে। দেখেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট, তাও আবার হাওয়ার উপরে রেস্টুরেন্ট তো দেখলেন। এখন দেখেন ট্রাকের মধ্যে মাল প্রচুর লোড। সামনে গেলেই দেখতে পারেন পুলিশ দাঁড়া হয়ে আছে। পুলিশ তার চাঁদা তুলতেছে, নাকি পুলিশ কেস দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন ফোন দিয়ে আটতেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকন আছে সেটিতে ক্লিক দিয়ে রাখুন, আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানাতে ভুলবেন না। আমাদের আগামী আয়োজন আসার অপেক্ষায়। আপনারা নিজে ভালো